দেখলেন যে তার গলায় এক মৃত সর্প ঝুলছে। সেই সাপটিকে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি ছেলেকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি কাঁদছ কেন? কেউ কি তোমার কোনো ক্ষতি করেছে? পিতার এই প্রশ্নের উত্তরে ঋষি বালক সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। রাজার প্রতি অভিশাপের কথা শুনে ব্রহ্মর্ষি শমীক পুত্রের কর্মটি সমর্থন করতে পারলেন না। তার মতে পরীক্ষিতকে শাপ দেওয়া উচিত হয়নি। তিনি বললেন, আহ মূর্খ বালক, তুমি মহাপাপ করেছ। দুঃখের কথা যে সামান্য ত্রুটিতে তুমি তাকে এত শাস্তি দিয়েছ। তোমার বুদ্ধি এখনো পরিপক্ক হয়নি। ভগবৎ স্বরূপ রাজাকে সাধারণ মানুষের সমান মনে করা তোমার উচিত হয়নি। কারণ নরপতির প্রবল প্রতাপে সুরক্ষিত ও নির্ভয় হয়েই প্রজাগণ নিজ নিজ মঙ্গল সাধনে নিরত রয়েছেন। নরপতি রূপ ধারণ করে নারায়ণ যখন পৃথিবীতে না থাকবেন, তখন চোর ডাকাতের বৃদ্ধি হবে এবং অরক্ষিত মেষপালের মতো প্রজাগণ অল্প কালের মধ্যে নষ্ট হয়ে যাবে। রাজার নিধন হলে অরাজক অবস্থায় দস্যু তস্করেরা অবিলীলাক্রমে যে পাপ করবে, তার সঙ্গে আমাদের সম্বন্ধ না থাকা সত্ত্বেও আমরাও তার জন্য দায়ী হব। কারণ রাজা না থাকলে লুটতরাজ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তারা নিজেদের মধ্যে হানাহানি করবে, কটু কথা বলবে এবং গবাদি পশু, নারী এবং ধন সম্পত্তি অপহরণ করতে থাকবে। তখন চার ধর্মের বর্ণাশ্রম আচার সম্পন্ন বেদবিহিত সনাতন ধর্ম লুপ্ত হয়ে যাবে। অর্থলোভ এবং কামনা বাসনা উন্মত্ত হয়ে মানুষ কুকুর এবং বানরের মতো যথেচ্ছ আহার বিহার বর্ণসংকরের সৃষ্টি করবে। সম্রাট পরীক্ষিত স্বয়ং মহাযশস্বী ও ধর্মরক্ষক। অনেক অশ্বমেধ যজ্ঞ তিনি করেছেন। তিনি ভক্ত চূড়ামণি। সেই রাজস্বী পিপাসায় কাতর হয়ে আমাদের আশ্রমে এসেছিলেন। তিনি কখনোই আমাদের অভিশাপের যোগ্য নন। এই অপরিণত বুদ্ধি বালক আমাদের নিষ্পাপ এবং সেবক স্বভাব রাজার প্রতি অপরাধ করেছে। সর্বান্তর্যামী ভগবান দয়া করে তাকে ক্ষমা করুন। ভগবত ভক্তদেরও প্রতিকারের সামর্থ্য থাকে, কিন্তু অপরের দ্বারা কৃত অপমান, বঞ্চনা, অবজ্ঞা, নিন্দা, তাড়না প্রভৃতি কোনো প্রতিশোধ তারা নেন না। পুত্রকর্তৃক অপরাধে শমীক মুনি অত্যন্ত পরিতাপ হয়েছিলেন। মহারাজ পরীক্ষিত যে তাকে অপমান করেছে সেটা তিনি ধর্তব্যেয় মধ্যেও মনে করেননি। মহাত্মাদের স্বভাবই এই যে তাদের যদি কেউ সুখ বা দুঃখ দেয়, তাহলেও প্রায় তারা তাতে কষ্ট বা ব্যথিত হন না। কারণ আত্মার স্বরূপ তো নির্গুণ, সুখ দুঃখ অতীত। ইতি শ্রীমদ্ ভাগবতে মহাপুরাণে পরমহংস্যাং সংহিতায়াং প্রথম স্কন্ধে বিপ্রশাপোলভনং